আজকে আপনাদেরকে সময় প্রয়াস ইলেকট্রনিক্সের ভীষণের আপডেট মডেল এবং আপডেট ডিজাইন গ্রাফিক্সের ফ্রিজে কালেকশন দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকুন। আর এই রুম হিটার যারা প্রথম 10 জন নেবেন, ফার্স্ট ভিডিও দেখে প্রোডাক্ট কিনবেন, সেটা ছোট প্রোডাক্ট হোক ডাবল ডোর প্রোডাক্ট হোক, অবশ্যই এই রুম হিটার শীতের জন্য খুবই প্রয়োজনীয় আপনার রুমের জন্য। অর্থাৎ এই মুহূর্তে যারা কিনবেন তারা কিন্তু সাথে সাথে এটা গিফট পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে প্রথম 10 জন। ঢাকা সিটির মধ্যে পেয়ে যাবেন একদম বাসার নিচ পর্যন্ত ডেলিভারি। ঢাকা সিটির বাইরে থেকে যারা নেবেন তারা কুরিয়ার পয়েন্ট পর্যন্ত, কথাটা একটু বুঝবেন, অনেকে মনে করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবে, এই জন্য আমরা আবার ক্লিয়ার করে দিচ্ছি ঢাকার বাইরে থেকে যারা নেবেন ওখানে একটা ফ্রিজ কিন্তু একদম হোম ডেলিভারি দেওয়া পসিবল না, কিন্তু আমরা কুরিয়ার পয়েন্ট পর্যন্ত 500 টাকা পাঠিয়ে দেবো। টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাটি থেকে বান্দরবন, একবারে পাহাড়ের চূড়ায় কিংবা নদীর কিনারায় সব জায়গায় কিন্তু ওই যে 500 টাকায় পেয়ে যাবেন মাত্র। এটা হলো 142 লিটারের একটা ফ্রিজ। এটা নেট ভলিউম হলো 142 লিটার, গ্রস ভলিউম হলো 148 লিটার। আর এই যে এটা ফিচারটা এখানে সবকিছু বিস্তারিত লেখা থাকে, খুবই চমৎকার ভাবে লেখা আছে, কিন্তু একদম স্পষ্ট ভাবে। অন্যান্য কোম্পানি ফ্রিজে কিন্তু এইভাবে স্পষ্ট ভাবে সব লেখা থাকে না। এটা হলো 55-45। এটা ডিপটা একটু ছোট, নরমালটা একটু বড়। টুনাটুনি সংসার যাদের বা ব্যাচেলর অথবা ফার্মেসিতে যারা ইউজ করতে চান তাদের জন্য একটা পারফেক্ট সাইজের ফ্রিজ। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্লিয়ার গ্লাস, খুব চমৎকার ট্রান্সপারেন্ট গ্লাস। এটা দেখা যাচ্ছে খুবই চমৎকার, যা যা রাখবেন দেখা যাবে। জি আচ্ছা, এটা সবচেয়ে ছোট ফ্রিজ ভীষণের। জি সবচেয়ে ছোট ফ্রিজ। এটা আরো ছোট ফ্রিজ আছে কিন্তু এগুলা ফ্যামিলি সাইজ আর কি। আচ্ছা, তাছাড়া এরপরে সবচেয়ে ছোট লিটার কিন্তু ফ্রিজ কিন্তু 50 লিটার এবং 101 লিটার দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে ডিসপ্লেতে নাই। আচ্ছা, এটা প্রাইস কত ভাই? এটা এমআরপি হলো 28,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 22,800 টাকা। 22,800 টাকা। আর 500 টাকায় ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। বাংলাদেশে 500 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, মানে কুরিয়ার পয়েন্ট ঢাকা সিটির বাইরে কুরিয়ার পয়েন্ট যেখানে তো ওই পর্যন্ত 500 টাকা, মানে আজকে 500 টাকায় ফ্রিজ দিয়ে দেবো। এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো 10 সেফটি একটা ফ্রিজ, 150 লিটার এবং এটার গ্রস ভলিউম হচ্ছে 175 লিটার। কালারটা খুব সুন্দর ভাই। কালারটা প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অস্থির কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, 2 থেকে 3টা করে কালার পেয়ে যাবেন। 2 থেকে 3টা? জি। যারা ফার্স্ট দিকে অর্ডার করবে তারা মানে চুজ করার অপশনটা বেশি পাবে না, কারণ আমরা দেখা যায় মাস শেষে যখন আমরা চলে যাই তখন হয়তো আমাদের স্টকটা কমে যায়, সবগুলো কালার নাও থাকতে পারে। ভিডিও ছাড়ার সাথে সাথে ছোট ফ্রিজ না, এত ছোটও না, মোটামুটি ভালো একটু স্পেস আছে। জি, এটা হচ্ছে নরমাল। দেখেন নরমালে হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 কোম্পানি আরএফএল এর একটা প্রতিষ্ঠান, আর সার্ভিস এবং কোয়ালিটি কিন্তু নো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ করে না আরএফএল। আচ্ছা, এটা প্রাইসটা বলে দিন। এটার এমআরপি হচ্ছে 29,800 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 23,850 টাকা। 23,850। তবে যারা শোরুমে এসে দেখে শুনে নিয়ে যাবে তাদের জন্য আর 2% ছাড়। আর 2%? মানে আপনি হিসাব করবেন, এই যে 29,800 থেকে 22% হিসাব করে যে টাকা হয় ওই টাকা দিয়েই আপনি ফ্রিজ নিয়ে চলে যাবেন। মানে এটা আপনার খরচে আপনি নিয়ে যাবেন, ডেলিভারি কস্টটা আপনার হবে। এর পরবর্তীতে আরেকটা খুবই চমৎকার কালার একটা ফ্রিজ দেখেন, ধামাকার পরে ধামাকা কিন্তু আরো দেখে যাবেন। আমরা কিন্তু একটা ফ্রিজে 33,000 টাকা কমাই দেবো। একটা ফ্রিজ 33,000 টাকা? কোন ফ্রিজে 33,000 টাকা কমাই দিব ভিডিও শেষ পর্যন্ত, ভিডিওর মাঝখানে আমরা বলে দিব, তাহলে বুঝতে পারবেন। আর এটার গ্রাফিক্সটা, এটা কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আছে, এটা আপনি কালার চুজ করে নিতে পারবেন। ভীষণ ফ্রিজ মানে 3 in 1, কোন ফ্রিজে 3 in 1 থাকবে ওটা আমরা বলবো। আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা একটু দেখাই দেন। এটা হলো ডিপ, স্টোরেজ ভালো রয়েছে। এটা হচ্ছে নরমাল, এই যে ডিপ। আর ভীষণের প্রত্যেকটা ফ্রিজে R600 গ্যাস ইউজ করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার। কেউ যদি প্রমাণ করতে পারে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয় নাই, আমার ভিডিওতে কিন্তু দেশ বিদেশে সারা বাংলাদেশের ইঞ্জিনিয়ার হতে শুরু করে অনেকে দেখতেছে, তাদের জন্য ওপেন চ্যালেঞ্জ থাকবে কোম্পানির তরফ থেকে। কেউ প্রমাণ করতে পারে এখানে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয় নাই, 1 লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। 1 লক্ষ টাকা? জি, প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। মানে এটাকে ফ্রিজ কেনা লাগবে না, আপনি জাস্ট প্রমাণ করবেন, আসবেন আপনি ফ্রিজ খুলবেন, খুলে আপনার প্রমাণ করবেন, আর প্রমাণ করতে না পারলে অসুবিধা নেই। ঠিক আছে, দেন আপনি নেবেন। জি। দামটা বলে দেন। এটা হলো 222 লিটার, গ্রস ভলিউম 229 লিটার। এটার এমআরপি হলো 38,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 30,700 টাকা। 30,700 টাকা? জি। এর পরবর্তীতে যে ফ্রিজটা 180 লিটারের খুবই চমৎকার একটা গ্রাফিক্স, এটা কিন্তু নতুন আসছে, একদম আপডেট একটা কালার। 180 লিটার? এটা হলো গ্লাস ডোর। আচ্ছা, গ্লাস ডোর। জি, উপরে হচ্ছে ডিপ। মিডিয়াম সাইজের ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ,
পারফেক্ট একদম। পরিবারের সংখ্যা যদি সদস্য সংখ্যা যদি 6-5 জন হয় 7 জন হয় তাহলেও তারা এটা ব্যবহার করতে পারবে। জি একদম পারফেক্ট একটা ফ্রিজ। এটা এমআরপি হলো 35,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 28,500 টাকা। 28,500 টাকা। জি জি। আর ভীষণ ম্যাক্সিমাম ফ্রিজ আপনি 22 থেকে শুরু করলে আপনার 22 থেকে 35 এর মধ্যে পেয়ে যাবেন, বাজেটেবল ফ্রিজ কিন্তু। আচ্ছা, বাজেটেবল ফ্রিজ। জি ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু বাজেটেবল ফ্রিজ। এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো বা 3-in-1, এই যে এটাই, যে এটাই এরকম আরো অনেকগুলো ফ্রিজ পেয়ে যাবেন 3-in-1। দেখেন আপনার বাসায় কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না, আর এই ভীষণের ফ্রিজগুলো নিলে হবে আপনার বাসায় মানে শোভাবর্ধক হিসেবে কিন্তু আপনি কাজ করবে, মানে আপনার মিরর হিসেবে ব্যবহার করতে পারবেন। জি ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারবেন বাসায়। কিন্তু এই যে দেখেন এটা বাসায় নিলে আপনার বাসার সৌন্দর্য যদি দ্বিগুণ বৃদ্ধি না পায় তাহলে ফ্রিজ ফেরত দিয়ে যান। চমৎকার ফ্লাওয়ার ডিজাইন, 3D ডিজাইন, ঠিক আছে। আচ্ছা, এটারও কিন্তু একই সাইজ, এটা ডিপ, উপরে ডিপ নিচে নরমাল। এটার মতো এটা হচ্ছে গ্লাস আর এটা হচ্ছে মিরর গ্লাস। মিরর গ্লাসটা কিন্তু আরো দামি গ্লাস, এগুলো অনেক মজবুত ভাই, ভাঙবে না কখনো, অনেক মজবুত, অনেক মজবুত ভাই। বাচ্চারা দেখা গেছে অনেক সময়, জি কোনো অসুবিধা হবে না, পরীক্ষা করে ভিতরটা দেখাই দিই নাকি। হ্যাঁ জি, এর উপরে ডিপ, এটা নরমাল ওটার মতোই, কিছু নরমাল। এটা হলো 36,600, আমরা 20% ছাড় দিয়ে রাখবো মাত্র 29,300 টাকা, আর 500 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি। 29,300 টাকায় দর্শক, এই যে দেখেন কত চমৎকার একটা ফ্রিজ, মিরর গ্লাস। এটা কিন্তু গ্লাস না, মিরর গ্লাস, একদম স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার ফেস দেখা যাচ্ছে। এর পরবর্তীতে আরেকটি চমৎকার কালার ভাই, মানে সরাসরি না আসলে আসলে এটা আপনি বুঝতে পারবেন এটার মানে কত সুন্দর একটা ফ্রিজ। রেড এর মধ্যে সুন্দর একটা কম্বিনেশন, যে মেরুন কালার, এটা উপরে ডিপ নিচে নরমাল, 200 লিটার একটা ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু সবচেয়ে বেশি মানে রানিং একটা প্রোডাক্ট, কারণ বেশি বড়ও না বা ছোটও না, একদম পারফেক্ট সাইজ, মিডিয়াম সাইজ। ঢাকা শহরে যারা বিশেষ করে মানে বাসা ভাড়া থাকেন তাদের জন্য পারফেক্ট একটা সাইজ। মানে ঢাকা শহরে তো বাসা আপনার সাইজও কম থাকে, ছোট থাকে, দেখা যায় কমপ্যাক্ট সাইজের ফ্রিজ নিলে অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করে। জি জি, এই স্বাচ্ছন্দ্য বোধ করার মতো এই একটা ফ্রিজ, খুবই চমৎকার। এটার মধ্যে কিন্তু 2 থেকে 3টা কালার অ্যাভেলেবেল আছে। এটার এমআরপি হচ্ছে 36,900, আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো হলো আপনার মাত্র 29,300 টাকা। 29,300 টাকা। জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফ্রিজ কালেকশন। এটার মধ্যে কালার দু একটা অবশ্যই আছে, আপনি চুজ করে নিতে পারবেন। এটাও কিন্তু খুব একদম মানানসই, খুব রুচিসম্মত একটি কালার। হ্যাঁ, 29,300 টাকা। এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো, এই ফ্রিজটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট, মানে এটার সবচেয়ে বেশি রানিং, দামের তো কম, আবার 4টা তাক পেয়ে যাবেন, 1টা 2টা 3টা 4টা, আবার এদিকে কিন্তু আপনার 2টা সেল পেয়ে যাবেন, পকেট আছে না। আচ্ছা, এটার স্পেস অনেক বড়, আর যদি ডিপটা আপনি হিসাব করেন 4টা তাক আছে, জি অনেক খাবার রাখতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে নরমাল সাইজ, নরমাল সাইজ অনেক বড় আছে, 3টা পকেট, নিচে 3টা উপরে 2টা। জি এটা সম্পূর্ণ ভাই, এটা তো মিরর গ্লাস, এটা মিরর গ্লাস। হ্যাঁ, এটার এমআরপি হলো 38,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,700 টাকা। 30,700 টাকা। অর্থাৎ আমি দেখতেছি ভীষণে কিছু টাকা অ্যাড করলে বড় বড় ফ্রিজ পাওয়া যাচ্ছে, যে কিছু টাকা 1500, 1000, 1500, 2000 টাকা অ্যাড করলে ওই থেকে বড় ফ্রিজ পাওয়া যাচ্ছে। জি জি, রাইট। এর পরবর্তীতে যে ফ্রিজটা, এটা গ্লাস ডোর, মানে 217 সেম ফ্রিজে এটা হচ্ছে গ্লাস ডোর। আগেরটা দেখা যাচ্ছে মিরর, এটা হচ্ছে গ্লাস ডোর। এটা সাইজ সেম, দেখেন 4টা র‍্যাক আছে, এই যে 2টা পকেট সেম। এটা কিন্তু 1000 টাকা এমআরপি তো কম, ডিসকাউন্টে কম। এটা হলো যেহেতু এটা গ্লাস ডোর না, এটা মিরর ডোর। এটা হলো 37,400 টাকার, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,000 টাকা। 30,000, মাত্র 30,000। জি ভিউয়ার্স, এটা হচ্ছে 30,000 টাকা, সাইজ কিন্তু ঠিক এটা সমান। জি আচ্ছা। আর ভীষণের ফ্রিজ আপনি কেন কিনবেন? ভীষণের ফ্রিজ আপনি অবশ্যই যাচাই করবেন, আপনার সেল সার্ভিসটা হলো, আমি মনে করি ইলেকট্রনিক্স প্রোডাক্ট কেনার ক্ষেত্রে মূল। আপনার সেল সার্ভিসটা যদি ভালো না হয়, ওই কোম্পানির প্রোডাক্ট যত বড়ই কোম্পানি হোক, আপনি ভোগান্তিতে পড়বেন। আর ভীষণের প্রোডাক্ট কিনলে আপনার কোনো ভোগান্তি নাই, এখন কিনছেন, এরপরে সম্পূর্ণ দায়িত্ব আরএফএল কোম্পানি নিয়ে নেবে। ধরেন আপনার প্রোডাক্টে কোনো সমস্যা হচ্ছে, এটা বাসায় গিয়ে তো অবশ্যই সার্ভিস করে দিবে। বাসায় যাওয়ার পরেও দেখা যায় কোনো কারণে এরকম হয়, টুকটাক হয়, হতে পারে যে কোনো কোম্পানিরও হয়, হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। হলে ফ্যাক্টরিতে যদি নেওয়া লাগে, আপনার কোনো খরচ নাই। অন্য কোম্পানির ফ্রিজ, আপনি আছেন কুমিল্লায়, অথবা ধরেন আপনি আছেন কেরানীগঞ্জ, ফ্রিজটা নিয়ে যেতে হবে তেজগাঁ, সব খরচ আপনার, একদিন দিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে, এত পেরেশানি কিন্তু এখন মানুষের নেওয়ার মতো সময় নেই আসলে। কিন্তু আরএফএল প্রোডাক্ট ভীষণ যদি নেন, কোম্পানি আপনার বাসায় একটা অল্টার ফ্রিজ দিয়ে যাবে, আপনার ফ্রিজটা ওদের খরচে ওদের গাড়িতে করে নিয়ে যাবে, দেন আর ওই ফ্রিজটা সমাধান করে ওদের ফ্রিজ, আপনার ফ্রিজটা দিয়ে ওদের ফ্রিজ ওরা নিয়ে যাবে। এর পরবর্তীতে আরেকটা আপনার 238 লিটার ডয়ার ফ্রিজ পেয়ে যাবেন, 4টা ডয়ার পেয়ে যাবেন। অনেক অভিযোগ করে থাকে এগুলো ভাইটা ফুইটা যায়, এরকম একটা প্রবলেম থাকে।
ফালাই দিলেন ভাই। ভাই ফালাই দিছি ভাই, কে মানে যা দেখেন অনেক হেভি প্লাস্টিক ম্যাটেরিয়াল তৈরি না? জি জি, আরএফএল এর প্লাস্টিক বাংলাদেশের সেরা প্লাস্টিক। আবার অনেকেই যদি চায় যে আমি আমার ড্রয়ার ব্যবহার করব না, এভাবে ড্রয়ারে পেঁয়াজ মরিচ এগুলো রাখবো, ঠিক আছে, এটা আমি রাখা যাবে, রাইট না? এটা হলো উপরে নরমাল, ডেকোরেশনটা দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, ড্রয়ার ফ্রিজ। আর গ্রামে কিন্তু মূলত ড্রয়ার ফ্রিজটা খুব চাহিদা। একটু খুলে দেন ভাই। জি, এখানে কিন্তু লাইট আছে, আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে, চমৎকার ফিচার্স। আর এটা হচ্ছে হলো ভেজিটেবল বক্স। জি ওকে, জি, দামটা বলে দিন। এটা এটার এমআরপি হলো 40,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 32,300 টাকা মাত্র। 32,300 টাকা। পরবর্তীতে আমরা যে ফ্রিজটা দেখাবো, এই ফ্রিজটা হচ্ছে আপনার রেস্টুরেন্টে অথবা যারা যে মুদি দোকানে ব্যবসা করে, অর্থাৎ যারা কনফেকশনারি বেভারেজ কুলার ফ্রিজ, জি, যারা কোল্ড ড্রিঙ্কস বিক্রি করতে চান তাদের জন্য এই ফ্রিজটা দেখেন, দুই সাইডে লাইট পেয়ে যাবেন দুইটা, প্লাস এই যে এটা মাঝখানে এটা কি এলইডি লাইট? এলইডি লাইট, হ্যাঁ। ওকে, আর এই যে এখানে একটা লাইট দেখতে পাচ্ছেন, এই যে ভীষণ লেখা, এটা এই উপরে লাগাবে, এটা উপরে যে এটা লাইটগুলো যখন জ্বলবে না, মানুষ ওর দিকে তাকালে তখন কোল্ড ড্রিঙ্কস খেতে মন চাবে। অনেক বড়, কিন্তু কত লিটার ভাই এটা? 275 লিটার একটা ফ্রিজ। এটা অন্যান্য কোম্পানি থেকে এটা প্রাইসও কম। তাছাড়া আমরা কিন্তু সময়ের পর ইলেকট্রনিক্স থেকে কিন্তু সবসময় বরাবরের মতো জলের দামে ফলের রস দিয়ে আসি। এই জন্য এটা একদম জুস, মানে জুস বিক্রি করার জন্য যে ফ্রিজটা, এটা একদম পানির দামে দিয়ে দেবো। আচ্ছা, একদম পানির দামে। ব্যবসায়ীদের জন্য, যারা রেস্টুরেন্ট করেন, হোটেল করেন, ইভেন বেভারেজ প্রোডাক্ট সেল করেন, কনফেকশনারি মুদি আইটেম, তারা এটা কিন্তু কম দামে নিতে পারেন। বাট এই সেম প্রোডাক্ট অন্য কোম্পানির অনেক দাম, অনেক। এটা কেমন দাম হবে বলেন তো? এটা এমআরপি হলো 56,500, কিন্তু আমরা আপনাকে দিয়ে দেবো মাত্র 45,200 টাকা। 45,200 টাকা। এটারও ডেলিভারি চার্জ 500, কিন্তু যারা এসে নিয়ে যাবে তাদের জন্য আরো 2%, এটাতেও 2%। জানেন 262 লিটার একটা বড় সড়ো ফ্রিজ। সেফটি হিসেব করলে প্রায় 18 সেফটি, আগে যখন সেফটি লেখা থাকতো এখানে 18 সেফটি লেখা থাকতো। এটা তো অনেক বড় ফ্রিজ। দেখেন, ভালো স্পেস রয়েছে। দর্শক বন্ধুরা, যারা ফ্রিজ রিসেন্টলি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, কোন কোম্পানি নেবেন, সবারই কিন্তু পছন্দ যে একটু বড় ডিপ হবে, তারপরে আবার হচ্ছে একটু গ্লাস ডিজাইন হইতে হবে, সব অল ওভার ভীষণের এই প্রোডাক্টটা আছে। জি, এটা অনেক বড় সাইজ। এটা হলো 262 লিটার, এটা এমআরপি হলো 42,100 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,700 টাকা। 33,700 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 33,700 আমি তো বারবার বলে আসছিলাম, ভিডিও কন্টিনিউ করেন, ধামাকার পর ধামাকা থাকবে। এখন যে ধামাকাটা মানে এক্সপোজ করব, এটা হচ্ছে যারা প্রবাসী ভাইদের জন্য এটা এই অফারটা। যারা প্রবাসী ভাই তাদেরকে জন্য ন্যূনতম একটা সম্মান করা হবে, ন্যূনতম যতটুক, মানে ডিসকাউন্টের পরেও যতটুকু পারা যায় ইনশাআল্লাহ সম্মান করা হবে। অর্থাৎ যারা প্রবাসে থাকে, একটা ফ্রিজ কিনতে যারা রেমিটেন্স যোদ্ধা, মূলত যারা প্রবাস থেকে রেমিটেন্স পাঠায় বাংলাদেশে, জি জি, তারা যদি ফ্রিজ কিনে, অর্থাৎ ডাবল ডোর কিনুক অথবা নরমালি একটা কিনুক, জি, তাহলেও আপনি এক্সট্রা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন, মানে যতটুকু সম্ভব হয় আর কি। 280 লিটারে খুবই রানিং একটা ফ্রিজ, চমৎকার কালার কম্বিনেশন। যারা নিতে চায়, দেখেন ভিতরটা দেখলে আপনি আসলে টাস্কি খাবেন। দেখেন এত চমৎকার ডেকোরেশন আপনি কোথাও পাবেন না। মাশাআল্লাহ, এটা কিন্তু স্পেস আপনি ধরি, আমি বরাবরই কিন্তু আমি জোরটা দেই ডিপের উপরে, কারণ ডিপটা সবার প্রয়োজন। অনেকেই এখন বর্তমানে একসাথে বাজার করে, পরিস্থিতি ভালো না, এক মাসে বাজার নিয়ে নেয়, সেই ক্ষেত্রে কিন্তু ডিপ বড় না হলে প্রবলেম হয়। তো এই ফ্রিজটা ডিপ বড় আছে, মিডিয়াম ফ্রিজ, বাট ভালো একটা জায়গা আছে। এটার এমআরপি হলো 44,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 35,600 টাকা। 35,600 টাকা। এটা কিন্তু লেটেস্ট মডেলটা, হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু একদম 23 আপডেট মডেল। জি, ওকে। দেন এর পরবর্তীতে 240 লিটার আরেকটি চমৎকার কালার রয়েছে। কালার বা সবগুলাই আমার পছন্দ হয়, আপনাদেরও আশা করি সবগুলো কালারই পছন্দ হবে। জাস্ট শোরুমে এসে আমি সবাইকে আমন্ত্রণ জানাই, শোরুমে এসে 240 লিটারের। জি, এটা মিডিয়াম ফ্রিজ। ভীষণের থিঙ্কিংটা হচ্ছে মিডিয়ামটার উপর জোর দিছে বেশি, কারণ সবাই কিন্তু ঢাকা শহরে ছোট ফ্যামিলিতে থাকে, তো ওই জন্যই দেওয়া। আর প্রাইসও কিন্তু নেগোশিয়েটেবল, বর্তমানে ডলারের প্রচুর হাই রেট, তারপর দামটা কিন্তু ওই অনুযায়ী আমি মনে করি অতটা বাড়ে নাই, বাড়ছে, আমি অস্বীকার করবো না, বাড়ছে। আচ্ছা, প্রাইস কত বলে? এটা 39,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,500 টাকা মাত্র। 31,500 টাকা। ভিউয়ার্স, এটা দেখতে পারেন 31,500 টাকা। আর যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন আর 500 টাকা অ্যাড করলেই চলে যাবে কুরিয়ার পয়েন্টে, নাকি 30,000 টাকা পেয়ে যাবেন একদম কাছাকাছি, একদম বাড়ির সামনে চলে যাবে, যেহেতু কুরিয়ার অনেকের বাড়ির সামনে থাকে। রাইট। এর পরবর্তীতে এই ফ্রিজটা কিন্তু একদম আপডেট ভাই। এই ফ্রিজটা আপনি 10টা শোরুমে ঘুরলে হয়তো একটা দুটা শোরুমে পেতে পারেন। আচ্ছা, এই যে এটা আপডেট, আমিও দেখছি কয়েকটা দোকানে, এটার ফ্লাওয়ার ডিজাইনটা মনে হয় যে কেউ রং করছে, কিন্তু না, এটা কিন্তু গ্লাসের ভিতরে, বুঝতে হবে। খুবই চমৎকার। এবার দেখেন এটার জায়গাটা দেখেন,
জাস্ট ওয়াও, ঠিক আছে, জি হিউজ একটা জায়গা। পকেট গুলো দেখেন, এগুলো কোয়ালিটি দেখেন। আর ডিম রাখতে পারবেন আপনি পছন্দ। প্রায় 30-45টা। এখন কিন্তু ডিমের দাম কম, এখন স্টক করার সময়। এই যে ফ্রিজটা নিলে আপনি ডিম স্টক করতে পারবেন, মানে ডিমে রাখা যাবে প্রায় 45টার উপর ডিম রাখা যাবে। জি জি ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম? এটার প্রাইস 47,100, ডিসকাউন্ট প্রাইস 37,700। 37,700 টাকা। আর যারা শোরুমে এসে নিজ খরচে নিয়ে যাবেন তারা কিন্তু এখান থেকে আপনি হিসাব করে টাকা দিয়ে নিয়ে যাবেন। আমি কিন্তু 1 টাকাও বাড়তি নিব না। এর পরবর্তীতে যে ফ্রিজটা স্মার্ট ফ্রিজ, কিন্তু টাচ সিস্টেম, ডিজিটাল, বাংলাদেশে ডিজিটাল ফ্রিজ চান তাদের জন্য এই ফ্রিজটা খুবই পারফেক্ট। দেখেন নরমাল, এটা হচ্ছে নরমাল কন্ট্রোলিং, কিন্তু বাইরেও আছে ভিতরে আছে। এটা ভীষণ আরেকটা সুবিধা করছে। আমাকে অনেকে প্রশ্ন করছিল যে এটা তো টাচ সিস্টেম, টাচটা হয়তো আপনাদের টাচের গ্যারান্টি দিয়েছেন 4 বছর, 4 বছর পরে যদি নষ্ট হয়ে যায় তখন আমি তো ফ্রিজে অনেক সমস্যা হবে। কিন্তু দেখেন আপনি ম্যানুয়ালি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আপনাদের কথা মাথায় রেখে ভীষণ কিন্তু দুটোই রাখছে। অনেকেই কন্ট্রোল করতে পারে না, অনেকেই বোঝে না জিনিসটা। অনেক কিন্তু এখানে লাইট গুলো যখন জ্বলবে ভাই, এত চমৎকার লাগে ভাই, খুব চমৎকার লাগে। বাসার সৌন্দর্য বৃদ্ধি হয়, মানে এক্সট্রা একটা ফিলিংস আছে। লাইট জ্বলতেছে ফ্রিজের মধ্যে। 4টা ডয়ার, কিন্তু 252 লিটারের 4টা ডয়ার। এটার মধ্যেও কালার अवेलेबल আছে, 4টা কালার আছে ইনস্ট্যান্ট। এটার এমআরপি হলো 42,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 34,000 টাকা। ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট, তাও 34,000 টাকা পেয়ে যাচ্ছেন। রাইট, ঠিক আছে। আসেন, এর পরবর্তীতে 305 লিটার আরেকটা ফ্রিজ। এটা গ্লাস ডোর। এটা আমরা একটু আগে যেটা দেখেছি এটা মিরর, এটা হচ্ছে গ্লাস। ওইটা মিরর, এটা গ্লাস ডোর। জি জি, এটা ভিতরে সেম ডেকোরেশন পেয়ে যাবেন। এটা বিশাল মনস্টার টাইপের ফ্রিজ, বড় যৌথ ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তারা এগুলো ব্যবহার করলে আপনাদের হয়ে যাবে। এটা দাম পড়বে 46,100 টাকা, ডিসকাউন্ট প্রাইস পড়বে 36,800 টাকা। 36,800 টাকা। দেখেন এত বড় ফ্রিজ, তাও কিন্তু আপনি 35 বলছেন না, 35 একটু বাড়ালে কিন্তু বড় ফ্রিজ পেয়ে যাচ্ছে। রাইট, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ। এটা আপনারা এই যে এখানে দেখেন ভীষণের কিন্তু এই যে এখানে কিউআর কোড দেওয়া আছে, আপনি সার্চ দিলে এটার মডেল, এটা কবে উৎপাদন হয়, সব ডিটেইলস আপনি জেনে যাবেন। আর ভীষণের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দিব, অবশ্যই রেজিস্ট্রেশন করে দিবেন। আর রেজিস্ট্রেশন করার সুবিধা হচ্ছে আপনার যদি ওয়ারেন্টি কার্ডটা এনি হাউ মিসিং হয়ে যায় তাহলে কিন্তু আপনি সার্ভিস পাবেন। জাস্ট নাম্বারটা বলবেন, যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে ওই নাম্বারটা, মোবাইল নাম্বারটা বলেই আপনার বিস্তারিত তথ্য চলে আসবে। ধরুন 7 বছর পরে আপনি ওয়ারেন্টি কার্ডটা হারাই ফেলছেন, অর্থাৎ আপনি যদি অনলাইনে রেজিস্ট্রেশন করেন আপনার ওই রেকর্ডটা ওনাদের ওয়েবসাইটে লিস্টেড হয়ে যাবে। আপনি যে কোনো সময় মানে পাসওয়ার্ড দিয়ে বের করতে পারবেন। জি জি, বারকোড সার্চ দিলে ওরা বলতে পারে প্রোডাকশন ডেট কবে, কোন ডিলারের মাল, কবে আমার কাছে আসছে, কবে আপনার কাছে গেছে, সবগুলো তথ্য পেয়ে যায়, মানে একদম লেটেস্ট নিউজ। আর আমি অবশ্যই সাজেস্ট করি রেজিস্ট্রেশন করে নিলে অবশ্যই কিন্তু আপনি একটা তো যে ওয়ারেন্টি কার্ড মিসিং হলেও ওটা সার্ভিস পাবেন, আর একটা হচ্ছে আপনার জেনুইন প্রোডাক্টটা পাইছেন কিনা, প্রোডাক্টটা অরিজিনাল অফিশিয়াল কিনা, এটা বুঝতে পারবেন। আর এটা কিন্তু যেহেতু বর্তমানে স্মার্ট যুগ, সবাই এখন আমরা স্মার্টফোন ইউজ করি, এটা করাটা কোনো ব্যাপার না, করলে আপনার জন্যই ভালো। যেখানে লেখা আছে কিভাবে করবেন দেখেন। আচ্ছা, এই পাশে লেখা আছে দেখেন, এই যে দেখেন কিভাবে এসএমএসটা এখানে ফ্রিজের বডিতে লেখা আছে, ওয়ারেন্টি কার্ডেও লেখা আছে। আর আপনারা যদি না পারেন না, রুবেল ভাইকে জানাবেন, মানে আমি আপনার থেকে ফ্রিজ কিনলে আপনি নিজ দায়িত্বে আমি নিজ দায়িত্বে করে দেব। অনেকে হয়তো এই মেসেজটা পাঠাতে পারে না, তা আমাকে জাস্ট বারকোডটা পাঠাবেন ফ্রিজ কেনার পরে পাঠাবেন, কারণ যেহেতু কুরিয়ারে কোনোখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। আচ্ছা, এই জন্য রেজিস্ট্রেশন করে, মানে আপনি ফ্রিজ সহি সালামত ভাবে পাওয়ার পরে এবং 2-1 দিন ইউজ করার পরে আমি রেজিস্ট্রেশন করে দিই। আচ্ছা, ঠিক আছে। এবার যা এই ফ্রিজটা হচ্ছে যারা ডিপও লাগবে, যাদের আবার বলতেছেন আমার নরমালও তো দরকার হয়, তাদের জন্য এই ফ্রিজ, এটা কিনলে ফ্রিজ একটা লাগবে না নাকি ভাই? ফ্রিজ লাগবে না, 120-30 লিটারের ডিপ তো এটার ভিতরেই আছে। জি জি, এই যে এটার মধ্যে, এই দুইটার মধ্যে আমাকে রাখা যাবে, আবার এই দুটোর মধ্যে নিজের ভাইকে রাখা যাবে। বিশাল বড় ফ্রিজ, ডিপ লাগবে না। হ্যাঁ, আপনার মানে আগামী 3 মাসের যদি খাবার আপনি রাখতে চান, রাখতে পারবেন। ঠিক আছে, অনেকে কিন্তু একটু কমের জন্য একসাথে বাজার করে, সেই ক্ষেত্রে বড় ডিপ প্রয়োজন হয়। হ্যাঁ, একসাথে বাজার করলে কম হয়, আর প্লাস দেখা যায় মাসের শেষে স্যালারি পেয়ে হিসাব করে বাজার করা যায়। তাদের জন্য ভাঙা করলে কিন্তু খরচটা বাড়ে, আবার সময় পাওয়া যায় না, আবার হিসাবও ওইভাবে চলে না। রাইট, যে জন্য যারা একসাথে বাজার করেন তারা এই ফ্রিজটা মানে খুব পছন্দ করে নিতে পারেন। এটার মধ্যে আরো কালার আছে। এটাও মিরর গ্লাস। এটা এমআরপি হচ্ছে 52,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 42,300 টাকা। তাছাড়া আরো 2% যদি ছাড় দেয় তাহলে পরে মাত্র 41,000 সামথিং পরে, তাহলে একটা ফ্রিজেই 12,000 টাকা ছাড়, প্রায় 12,000 টাকা। হ্যাঁ, প্রায় 12,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু ভীষণের যে আপনি যদি ভীষণের প্লাজাতে যান, ভীষণের ডিলারের কাছে যান, অর্থাৎ এক্সক্লুসিভ শোরুমে যান, সেক্ষেত্রে কিন্তু এই ছাড়টা দিবে না। এমআরপি যেটা এটাই থাকবে, এখান থেকে
ম্যাক্সিমাম সময় ডিসকাউন্ট দেয় না, মাঝে মধ্যে অফার দিয়ে ওদের অফার হচ্ছে সর্বোচ্চ 10, সর্বোচ্চ যদি দিয়ে দেয় তখন 7 থেকে 10%। রাইট, ওকে। আপনি যদি বিশ্বাস না হয় আপনি অবশ্যই যাচাই করবেন, যাচাই করে তারপরে আমার কাছে আসবেন। আমি আপনার শোরুমে যদি আসেন বা আপনাকে কল দেওয়ার আগে 2-3টা শোরুমে কল দিবেন, দেখেন রুবেল ভাইয়ের কাছ থেকে কমে কোথাও পান কিনা। এটা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম এবং টোটালি নন ফ্রস্ট, 1 ফোঁটা বরফ জমবে না, মানে তুষার বরফও জমবে না। তুষার বরফও জমবে না এটা। আচ্ছা, কালারটা কিন্তু চমৎকার। হ্যাঁ, এটা ডাবল ডোরের ভীষণের একটা এক্সক্লুসিভ ফ্রিজ। হ্যাঁ, আর এখানে কিন্তু ওয়াটার কুলার পেয়ে যাবেন। আপনারা কিন্তু পানি খাওয়ার জন্য বারবার ফ্রিজটা খোলা রাখবেন না, মানে ঠান্ডা পানি খেতে পারলে, ঠান্ডা পানি বা অথবা আপনি এখানে রাখতে পারেন, জুস রাখতে পারেন বা আপনার পছন্দ মতো যে কোনো ড্রিঙ্কস রাখতে পারেন। আচ্ছা, আমি আরেকটা ইনফরমেশন দিই রুবেল ভাইয়ের সামনে। প্রচন্ড গরম যখন পড়ে যাবে, শীত এখন, গরমে কিন্তু আবার ডিসকাউন্ট কমাই দিব, এটা কিন্তু বাস্তব। জি ডিসকাউন্ট কমাই দিবে, এই ডিসকাউন্টটা কিন্তু আর পাবেন না। রাইট, গরমে কিন্তু ফ্রিজের প্রচুর চাহিদা পড়ে, এখন শীত যেহেতু সেই জন্য একটু শীতকালীন অফার চলতেছে, ফ্রিজটা নিয়ে নিতে পারেন। আমরা ওই গরমের সিজনে কিন্তু আমরা সম্পূর্ণ ডেলিভারি কস্ট কাস্টমারের কাছ থেকে নিছি, প্লাস ডিসকাউন্টও 18 থেকে। ইভেন আমি শুনছি অনেক শোরুমে যে ডেলিভারি চার্জ তো নিছেনি, তাও ফ্রিজের সিরিয়াল পড়ে গেছে, অনেকে সময় মতো পায় নাই। ঠিক আছে, এত পরিমাণ অর্ডার ছিল। জি। আচ্ছা, এটা হচ্ছে নরমাল সাইড, এটা পুরোটা নরমাল সাইড, আর এটা হচ্ছে পুরোটা ডিপ। আপনারা কিন্তু দুটো বক্স পেয়ে যাবেন, বড় বড় বক্স। আচ্ছা, এগুলো অনেক প্রিমিয়াম, এগুলো কিন্তু ভালো মানের টেম্পারড গ্লাস। ঠিক আছে, আর এই পাশেও কিন্তু অনেকগুলো আপনাদের সেলফ বক্স, একটা পকেট, 2টা পকেট, 3টা, 4টা পকেট। আর এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল। হ্যাঁ, এগুলো এখানে থাকবে না, আপনি অ্যাডজাস্ট করে নেবেন আপনার পছন্দ মতো। আপনাদের সাজান এখানে করা দেখি তো। জি, এখানেও সেম, 1টা 2টা 3টা 4টা। আচ্ছা, এইটা মনে হয় যে ওয়াটার, এই যে ঠান্ডা পানির যে এইটা, পানি দিতে পারেন, কোল্ড ড্রিঙ্ক দিতে পারেন, আপনি এখান থেকে দিবেন নাকি? জি ওকে, ঠিক আছে। এই সেম ফ্রিজটা আপনি যদি যে কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড থেকে নিতে চান, আমি কিন্তু দেখছি, শোরুমে গিয়ে দেখছি, আমি কিন্তু আমার মুখে কথা না, কিন্তু আপনার অভিজ্ঞতা শেয়ার করেন। জি, আমি নিজে শোরুমে গিয়েছি, একবারে সেম ফ্রিজটা 1,35,000 টাকা কিনছে কাস্টমার, ডিসকাউন্টের পর 1,35,000, ডিসকাউন্টের পর 1,52,900 টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে 1,35,000 টাকা রাখছে। অনেক বড় কম, এখানে কোনো চেঞ্জ নেই, সেম টু সেম, একবারে 1 ফুটটা যে জাস্ট এই অংশটা, এটা আলাদা, এই অংশটা কিন্তু তারা দেয়নি। এই যে এতটুকু এই অংশ, এটা পুরোটাই ফাঁকা ছিল ওদেরটায়, প্লাস এই জায়গায় ভীষণের জায়গায় অন্য ব্র্যান্ডটা লেখা ছিল, অন্য ব্র্যান্ডটা ছিল। আচ্ছা, এটা কিন্তু হ্যান্ডেলটা দেখাই, এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন। এই পাশ দিয়ে আপনি খুলবেন হচ্ছে নরমাল, আবার এই পাশ দিয়ে খুলবেন হচ্ছে আপনি ডিপ, দেখেন। ঠিক আছে, আর এগুলো কিন্তু খুব ভালো মানের গ্যাসকেট। জি, এটা প্রত্যেকটা গ্যাসকেট কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, আপনার ক্ষতিকারক কোনো ব্যাকটেরিয়া ফ্রিজের ভিতরে প্রবেশ করতে পারবে না। আচ্ছা, মানে খাবার ফ্রিজ ভিতরে ঢুকে খাবার দূষিত করবে না। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু উন্নত মানের গ্যাসকেট ইউজ করা হয়। এটা কত লিটার ভাই? এটা 566 লিটার, আর গ্রস ভলিউম হচ্ছে 613 লিটার। 613 লিটারের একটা ফ্রিজ না? আচ্ছা, এই ফ্রিজটা মূলত যারা হচ্ছে রানিং ফ্রিজ চালাচ্ছে, কিন্তু অনেকের স্বপ্ন থাকে যে আমি একটা ডাবল ডোর ফ্রিজ চালাবো, কারণ মানুষ কিন্তু স্বপ্ন দেখে, ছোট থেকে বড় হয়, বড় থেকে আরো বড় হয়। তো অনেক প্রবাসীরাও দেখতেছে যে আমি কষ্ট করে ইনকাম করি, হ্যাঁ, বাসায় একটা ভালো ফ্রিজ দেই, বাবা মারে খুশি করি, অথবা বোনকে গিফট করি। তো সেই ক্ষেত্রে প্রাইসটা আপনার উপর ছেড়ে দিলাম ভাই, কতটুকু কি করবে সেটা আপনার ব্যাপার। যে এটা কিন্তু দাম 99,900 টাকা ছিল। আমরা কিন্তু এটা কিন্তু মানে স্বপ্ন যাতে পূরণ হয়, দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওতে দেখতেছেন তাদের জন্য স্বপ্ন যাতে পূরণ করতে পারে, ওই বাজেটেবল ফ্রিজটা আমরা দেখালাম 42-43-এর মধ্যে, বা ওইটা এমআরপি হিসাব করলে 52,000 53,000 এরকম। কিন্তু এই ফ্রিজটা একটু বাজেট বাড়াইতে হবে, যেহেতু বড় ফ্রিজ, একটু বাজেট বাড়াই দিয়ে কত রাখবো ভাই বলেন, আপনি বলেন। এখন ভাই এটার প্রাইস হচ্ছে 99,000। জি, 99,900 ধামাকা থাকবে। দেখা গেছে যদি এরকম হয়ে যায় যে সিঙ্গেল ডোরের দামে চলে আসে, তখন তো সিঙ্গেল ডোরের দামে দিয়ে দেবো ভাই। আচ্ছা, কত দিবেন বলেন, মন খুলে বলেন, এবং আপনার মানে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে যে আপনার মানে সামথিং প্রফিট হলে আপনি সেল করবেন। না, এই যে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত অফারটা, কিন্তু নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত, এরপরে কিন্তু আর থাকবে না। যারা নিতে চায়, আবার আমাদের স্টক কিন্তু লিমিটেড আছে, আমাদের স্টকে মাত্র 35টা ফ্রিজ আছে। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নিতে পারেন, এই স্টকটা শেষ হলে কিন্তু আমরা আবার দিতে পারবো না। আচ্ছা, তাহলে এটার প্রাইসটা বলে দেন, ডিসকাউন্ট আপনি একদম কত পার্সেন্ট দেখা দরকার নেই, আপনি কত পার্সেন্ট না, এটা তো একবার ফ্ল্যাট রেট, মাত্র ফ্ল্যাট রেট 67,000। 67? জি, একদম হুবহু এবং হাবালে বলতেছি, কিন্তু আমি সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে বলতেছি, মাত্র 67,000 টাকা। দর্শক, 67,000 টাকা ভীষণের ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ, ডাবল ডোর নন ফ্রস্ট ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে। ঠিক আছে, 600-650 লিটার। ঠিক আছে, আর এটা কিন্তু প্রচুর কম বিদ্যুৎ খাবে। আপনি মনে করেন না বিশাল বড় ফ্রিজ, ডিজিটাল ইনভার্টার, কিন্তু
এই যে ডিজিটাল ইনভার্টার দেওয়া আছে। জি ভাই এই যে এই প্রাইসটা যে বললেন, জি জি এটাই কি আপনার লাস্ট প্রাইস? কখনো কি পসিবল যে না, এর থেকে আর কখনো কমে আর মানে এই সুযোগটা যদি মিস করেন আমার মনে হয় না আর মানে ডাবল অন্যান্য দোকান থেকে কম্পেয়ার করবে তো? অবশ্যই কম্পেয়ার